আজকে হাতি কেটে ফেলবো, যাও আমি আমার হাতিটা। তুমি কি করতেছো? হাত কেটে ফেলতেছো মানে? আর দাও তুমি তুমি আমার হাত, যাও দাও, জামা চাটাই করবে, যাও। আরে দাদি এটা কি করতেছে? হাত কেটে লেগেছে। আচ্ছা ঠিক আছে, দাদির একটা সারপ্রাইজ দেবো। এই তো কাঠ নিয়ে বসছি আর আমি একটা কেচি আঁকতেছি। এই তো আমার কেচি আঁকা হয়ে গেছে। গা এই যতক্ষণ আমি কেচি আঁকতেছি ততক্ষণ তোমরা একটু লাইক করে দিও তো ভিডিওটা। এই তো কেচি কেচি আঁকা শেষ। এখন আমি কেচিটা কেটে নিয়ে সুন্দর একটা শেপ দিয়ে দিতেছি। তারপরে এই যে শেপটা দেওয়া শেষ, এখন পুরো কেচি রেডি। যাই দাদিকে দিয়ে আসি। গা দেখি তো দাদি কি করে। এই কত সুন্দর কেচি হয়ে গেল। আর দূর এটা দেখো তো কি হয়। ও সুন্দর বানাইছে তো। আর দৌড়ো, আমার আঙ্গুলে কেন গোড়া রান্না।